যাদের কাছে ফাঁদগুলো পাঠাইছি তার মেমোগুলো আমি শো করছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। এটা হচ্ছে বগুড়া, এটা ময়মনসিংহ, এটা হচ্ছে ঢাকা, এটা 14 গ্রাম, এটা গোপালগঞ্জ সিলেট 2475 টাকা। এটা হচ্ছে চাঁদপুর কুমিল্লা চাঁদপুর মতলব 500 টাকা। এটা হচ্ছে ভোলা 500 টাকা। এটা হচ্ছে 1000 টাকা কচুয়া হাজীগঞ্জ কচুয়া। এইটা হলো 1000 টাকা কক্সবাজার। এখানে মোট আছে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা। এই যে দেখেন আমার ফাঁদ, এক লাইনে 30টা ফাঁদ আছে, এক লাইনে 30টা ফাঁদ আছে, 10 হাত লম্বা। হবে এবং একটাই 30টা করে ফাঁদ আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে পাঠানো হয়ে থাকে। এটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়। যদি কারো এই ফাঁদগুলো প্রয়োজন হয় তাহলে অবশ্যই ফোন দিবেন। কুরিয়ার সার্ভিস খরচ আছে 150 টাকা। 150 টাকা বিকাশে দিলেই আপনারা ফাঁদ হাতে পেয়ে যাবেন। এরপরে বাকি টাকাটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দিয়ে দেবেন। মানে ফাঁদের দাম 500 টাকা। যদি কেউ একটা ফাঁদ নেন তাহলে 500 টাকা দেওয়া লাগবে, আর 2টা ফাঁদ নিলে 1000 টাকা দেওয়া লাগবে, আর 4টা নিলে 2000 টাকা দেওয়া লাগবে। তবে খরচ একই, 150 টাকা। 150 টাকা দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। এরপরে হাতে মাল বুঝে নেওয়ার পরে কুরিয়ার সার্ভিসে টাকাটা দেওয়া লাগবে। এটা দিয়ে পাহাড়ি হাঁস মুরগি, বক পাখি, কোড়া পাখি ইত্যাদি সব ধরনের পাখি ধরতে পারবেন। আর এটা দিয়ে সম্পূর্ণ 100% ফাঁদে পাখি বাঁধবেই। যে কোনো ধরনের পাখি, সেটা মাটির উপর দিয়ে চলাফেরা করুক অথবা পানির উপর দিয়ে চলাফেরা করুক।